আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কি দেখবো আজকে? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ভালো ভাই, ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। সকল ভিউয়ারদের সালাম জানাচ্ছি। আমার যারা প্রবাসী ভিউয়ার্স আছে সবাই আমার সালাম দিবেন। আজকে আমি ভাই আসলে প্রোডাক্ট নিয়ে এসেছি কিছু আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড যেটাকে বলা হয়, ইন্টারন্যাশনাল মেজারমেন্ট যেটা তৈরি করা হয়, মাইক্রোওয়েভ ওভেন। মাইক্রোওয়েভ ওভেন কি কি কাজ হবে এটা দিয়ে? একটু ক্লিয়ার করে দিই ভাই, আসলে যারা চাচ্ছেন, আজকে আমি মূলত ওভেন আমাদের অনেক অ্যাড থাকে, আজকে আমি চাচ্ছি মূলত যারা চাচ্ছেন সংক্ষেপে গরম করে খাওয়ার জন্য, রেস্টুরেন্টে বা ফাস্টফুডে বা জুস বার ইউজ করার জন্য, যারা 1 মিনিটে কফি গরম করার জন্য, 1 মিনিটে কেক পিৎজা সব গরম করার জন্য, এবং 1 মিনিটে রান্নাকৃত জমানো মাংসটা গরম করে খাওয়ার জন্য, এবং 1 মিনিটে ফ্রিতে চাক্কা মাংসটা, বরফের আইস মাংসটা সফট করে রান্না করা। এই ধরনের কাজগুলো 1 মিনিটে হয়ে যাবে। আর এই যে আইটেমটা আছে ওভেনটা, সেটা কি অথরাইজড? হ্যাঁ, 100% অথরাইজড ডিলার। এটা হচ্ছে স্যামসাং একটা ব্র্যান্ড থাকবে। আমি ফার্স্টে কিছু কথা ক্লিয়ার করে নিই, অনেক ভিউয়ার্সের তারা কনফিউজ থাকে প্রোডাক্ট অরিজিনাল পাচ্ছে কিনা। আমি একটা কথা ফার্স্টে ক্লিয়ার করি, আমি ডেমরা কোকেস থেকে বলছিলাম, এই হচ্ছে আমার শোরুম। আমি হচ্ছে গিয়ে মূলত স্যামসাং প্লাস শার্প প্যানাসোনিক একটা ডিলার পয়েন্ট, সাব ডিলার পয়েন্ট। আমি কোম্পানি প্রোডাক্টগুলো একটা কমিশন বেসিসে সেল করে থাকি। আর প্রোডাক্টগুলো জেনুইন বোঝার জন্য, পেয়ে নেওয়ার জন্য আমি একটু ক্লিয়ার করে দিই, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে বারকোড দেওয়া থাকবে। আপনার বারকোড স্ক্যান করলে সব এসে পড়বে, সব তথ্য পেয়ে যাবেন। ঠিক আছে, কোনো ভিউয়ার্স কনফিউজ থাকবে না প্রোডাক্ট অরিজিনাল কিনা। আমি অথরাইজড একটা ডিলার পয়েন্ট হিসেবে কাজ করতেছি। কিছুটা কমিশন রেখে বিক্রি করি, কিছুটা ছেড়ে বিক্রি করি, জাস্ট সেল করার জন্য একটা কমিশন বেসিস বিক্রি করি। আর এই প্রোডাক্টের প্রত্যেকটা বক্সের গায়ে বারকোড দেওয়া থাকবে, প্রোডাক্টের গায়ে বারকোড দেওয়া থাকবে। সকল ভিউয়ার যারা আমার কাছ থেকে প্রোডাক্টগুলো কনফার্মলি চেক করে নেবেন। যদি কখনো কোথাও প্রুফ করতে পারেন যে প্রোডাক্ট ডুপ্লিকেট বা আপনার কোনো ঝামেলা আছে, সরাসরি 5 লক্ষ টাকা পুরস্কার পাবেন। একটা ক্লিয়ার কথা বলে দিলাম। চমৎকার। তো এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের ওভেনের কালেকশন রয়েছে, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ভাইদের কাছে, তাহলে কিন্তু ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনে কেনাকাটা করার সুবিধা রয়েছে। আচ্ছা ভাইয়া, আমার কাছে আসলে মাইক্রোওয়েভের ভিতরে মাইক্রোওয়েভ, রিয়েল, কনভেকশন অনেক ধরনের ওভেন আছে, কিন্তু আজকে আমি কাজ করব শুধু স্যামসাং নিয়ে। মানে আমার অনেক ভিউয়ার্স আছে যারা আমাকে ফোন দিচ্ছে বা জানতে চাচ্ছে আপনার শুধু গরম করে খাওয়ার জন্য, মানে যেটা বলে স্লো ওভেন যেটা বলা হয়, গরম করে খাওয়ার জন্য অনেকে ভালো মানের ওভেন চাচ্ছে। তো আমি আজকে ওই কথাটা মাথায় রেখে শুধু গরম করে খাওয়ার জন্য, গরম কাজে ইউজ করার জন্য যে স্লো ওভেন বলা হয়, সেটা স্যামসাং এর একেবারে বেস্ট যে কোয়ালিটি। এটা রাখছে একটা রাখছে 20 লিটার, একটা রাখছে 23 লিটার। আচ্ছা, আপনি তো বললেন যে 1 মিনিটে চা কফি করা যাবে, গরম পানিটা করে দেখাই ভাই। 1 মিনিট না ভাই, 30 সেকেন্ডে করা যাবে। 30 সেকেন্ড হয়ে যাবে। আপনি মাইক্রোওয়েভে নরমাল রাখেন, প্লাস্টিকের বাটি দিচ্ছেন কেন? গলে যাবে তো। না, এগুলো আমি বলি যে এই সমস্ত মাইক্রোওভেনে এই সমস্ত প্লাস্টিক সব সাপোর্ট করবে, মেলামাইন সব সাপোর্ট করবে, গ্লাস সব সাপোর্ট করবে, সব ইউজ করতে পারবেন। আমি তো বলি ভাই, নরমাল যদি আপনি ওভেনগুলো কিনেন, মাইক্রোওভেন বিভিন্ন কোম্পানি যেগুলো একটু নিম্নমানের বা একটু কোয়ালিটি লো মেইনটেইন করে তৈরি করা হয়, ওগুলোতে 1 মিনিট সময় লাগে। কিন্তু স্যামসাং আমি যেটা রাখছি ভাই, এখানে আমি অনলি 30 সেকেন্ডে পানি গরম করে দেখিয়ে দেব। অনলি 30 সেকেন্ড। ওয়ার্ল্ডের সকলের সুপরিচিত ব্র্যান্ড স্যামসাং ব্র্যান্ডের মধ্যে। আমি আরেকটা কথা বলে দিই যে আসলে আপনার এটা কিন্তু মেড হবে মালয়েশিয়া। আচ্ছা, আমরা পানিটা দিয়ে নেই, তারপর দর্শকদের বলি। দেখেন আমি এখানে লাইনটা দিয়ে দিয়েছি, লাইনটা দিয়ে দিই। ভিতরে লাইট আছে, আবার গ্লাস কি ডাবল ডোর? আপনার ভিউ সিস্টেম ডাবল ডোর গ্লাস, ভিতরে গ্লাস থাকবে, বাইরে একটা গ্লাস থাকবে। আচ্ছা, ফেটে যাওয়ার সম্ভাবনা নেই। অত্যাধুনিক যে প্রযুক্তিগুলো প্রয়োজন সবগুলো এখানে ইউজ করা হয়েছে। এখানে কিছু অটোমেটিক দেন করা আছে, এখানে কিছু সিস্টেম করা আছে, এগুলো ক্যাটালগ দেখে নেবেন। আমি জাস্ট পানিটা গরম করার জন্য দিচ্ছি। আচ্ছা, সাপোজ আপনি এখানে পানি দেন বা খাবার দেন যেটা গরম করবেন কফি খাওয়ার জন্য বা খাবারটা গরম করার জন্য। কেক তৈরি করা যাবে না শুধুমাত্র গরমের কাজে? এটা মূলত ভাই স্লো ওভেন, শুধু গরমের কাজে। গরম মাইক্রোওয়েভ ওভেন, কেক, পিৎজা এগুলো গরম করে খেতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখেন আমি পানিটা দিয়ে দিলাম, এই দেখেন এখানে 30 সেকেন্ড আছে। 30 সেকেন্ডে এই বোর্ডে আসবে, আমি স্টার্ট দিলাম। আচ্ছা, ডিসপ্লেতে এসে 30 সেকেন্ড পরে ডিসপ্লে শো করবে। বন্ধ হওয়ার পর তুমি সাইলেন্ট দিবেন, যেটা বন্ধ হয়ে গেছে তখন খুলে নিন। সেটা গরম হোক, আমরা একটু ওয়াটটা জানি কতটুকু ওয়াটের হবে এগুলো। আপনি এগুলো ওয়াটটা আসলে স্ট্যান্ডার্ড ওয়াট আপনার, যেটা আপনার 800 ওয়াটের মধ্যে। 20 লিটার আপনার 800 ওয়াট থাকবে, 750 ওয়াট শো করবে। আর আপনার এটা থাকবে আপনার 900 ওয়াট। 900 ওয়াটের মধ্যে। আচ্ছা, এটা 800 ওয়াট, আপনি 800 ওয়াট করে 800 ওয়াট। আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে? আমি যেটা বলে দিই, আপনার অফিসিয়াল 2 বছরের ওয়ারেন্টি পাবেন। এর ভিতরে যে কোনো সমস্যা হোক আমরা ঠিক করে দেব উইদাউট কস্টে, এবং যদি ঠিক না হয় নতুন পাবেন। 30 সেকেন্ড অলরেডি শেষ। আমি 30 সেকেন্ড হয়ে গেছে, কিন্তু দেখেন এই যে জাস্ট আপনি বাইটা দেখেন, দেখেন পানি কিন্তু গরম হয়ে গেছে। আপনি এখানে হাত দিয়ে বুঝতে পারবেন। এটা চা খাওয়ার জন্য দেখুন দুধ, দেখুন
একদম পারফেক্ট হয়ে গেছে। আপনি চা খাওয়ার জন্য যে 30 সেকেন্ডে দেখেন ধোঁয়া উঠতেছে কিন্তু, আপনি 30 সেকেন্ডে যখন গরুর মাংসটা গরম করবেন, আবার আপনি একটু সময় নিয়ে খেতে হবে, দেরি খেতে পারবেন না। আপনি একটা বাড়িতে পিৎজা কিনে নিয়ে এসেছেন, একটু লেট হওয়াতে ঠান্ডা হয়ে গেছে, ওটা এখানে 30 সেকেন্ডে গরম করে খেতে পারবেন, পারফেক্ট স্বাদটা পাবেন। আমি একটু ওয়েভের কাজটা বলে দিই ভাইজান। মাইক্রোওয়েভ মূলত কি খাবারের ভিতর থেকে গরম করে খাবারটা গরম করে দেয়, মানে মাইক্রোওয়েভে গরম করে খেলে বারংবার খেলে আপনার খাবার স্বাদ নষ্ট হবে না, স্বাদটা অ্যাকুরেট থাকবে, অ্যাকুরেট থাকে। ওকে, তো কি কি সাইজের আছে এখানে? সাইজ হচ্ছে আপনার একটা হচ্ছে 20 লিটার, একটা হচ্ছে 23 লিটার। আমি একটু এর অ্যাডভান্টেজগুলো বলে দেই। আসলে এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, অত কথা বলতে হয় না, একটু জাস্ট প্রোডাক্টের ফিনিশিংগুলো দেখেন, ব্ল্যাক এর ভিতরে কত অনেক সুন্দর একটা কোয়ালিটি, এত কথা আসলে বলতে হয় না, এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো সবার কাছে থাকে। আমি জাস্ট ফিচারসগুলো বলে দেই। 20 লিটার যেটা ক্যাপাসিটি দেখেন, এটা ভিতর থাকবে আপনার এনামেল কোট করা, ভিতরটা ফলো করে দেখেন, আপনার এনামেল কোট থাকবে। এই কোটটা থাকা শুরু হচ্ছে আপনার যখন আপনার রোস্ট টোস্ট গরম উতলে পড়বে বা খাবার উতলে ছিটে পড়বে, খাবারের ডাস্টগুলো পড়বে, বডি দিলে ক্লিন হয়ে যাবে, ময়লা ধরবে না। আচ্ছা, বডিতে লেগে থাকবে না, এনামেল ক্লিন, এনামেল কোটেড। আর এরপরে 23 লিটার যেটা, ওটা করা হচ্ছে মার্বেল কোটেড, এর মধ্যে 20 লিটার আর 23 লিটার এটা করে মার্বেল কোটেড। দেখেন সেম এখানে আপনার যখন আপনার খাবার টাবার ছিটে পড়বে, জাস্ট আপনি একটা কাপড় দিয়ে মোছা দিলে ক্লিন। এটা কিন্তু লাইট সিস্টেম, আমি একটু জাস্ট লাইনটা দিয়ে দেখাই। আচ্ছা, এটা তো ডিসপ্লেতে লাইট আছে, ঠিক আছে। এই আমি লাইনটা দিয়ে দিলাম, একটু ভিতরে ফলো করে দেখেন, ভিতরে একটা দেখেন এসে পড়ছে কিন্তু দেখেন সবগুলো ভিউ সিস্টেম। এটা সেম ডাবল ডোর সিস্টেম থাকবে, ভিতরে একটা গ্লাস, বাইরে একটা গ্লাস, 100% আনব্রেকেবল হিট প্রুফ গ্লাস। ভিতরে যখন খাবার ছিটবে জাস্ট মোছা দিলে ক্লিয়ার হয়ে যাবে। এটা তো সেম অপশনটা আপনার 30 সেকেন্ড এখানে অপশন দেওয়া আছে, 30 সেকেন্ড স্টার্ট দিলে আপনার খাবারটা পর্যাপ্ত গরম হয়ে যাবে, এরপর যারা টাইম বাড়িয়ে করতে চান 1 মিনিট 10 মিনিট, এখানে সেটআপ সিস্টেম আছে। ক্যাটালগুলো পড়ে নেবেন, আর আমাদের যদি কোনো কিছু জানতে চান আমাদের ফোন দিবেন, আমরা ডিরেক্টলি সব ক্লিয়ার বলে দেব। আর একটু ভাই ভিতরে এসে দেখেন, এখানে কিছু অটো সিস্টেম করা আছে, ক্যাটালগটা দেওয়া আছে। এই দেখেন বারকোড, মানে প্রোডাক্ট আপনি অরিজিনাল কিনতেছেন কিনা যাচাই করার জন্য এই একটা বারকোড দেওয়া থাকবে, এখানে দেখেন একটা বারকোড দেওয়া থাকবে। এগুলো সব স্ক্যান করে নেবেন, ঠকার কোনো ভয় থাকবে না, একেবারে জেনুইন প্রোডাক্ট। বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, রেস্টুরেন্টে ইউজ করতে পারেন, বেকারি ব্যবসা যারা করেন তারাও কিন্তু এটা ইউজ করতে পারেন। মূলত যারা বাসা বাড়িতে গরম করে খায় তারা ইউজ করবেন, এবং বিভিন্ন ফাস্ট ফুড বেকারি রেস্টুরেন্ট তাদের জন্য খুব প্রয়োজন একটা জরুরি প্রোডাক্ট। মূলত এই রিকোয়ারমেন্ট থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসা হয়েছে। তো সাইজ যেটা 20 লিটার, আমি একটু কথা কিনলে আর বলে দিই, এই প্রোডাক্টগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, খুব বেশি ডিসকাউন্ট দেওয়া যায় না, এই কারণে দেওয়া যায় না, আমাদের একেবারে সীমিত একটা কমিশন থাকে। তারপর আমরা চেষ্টা করি আমাদের ভিউয়ারদের একটা অনার করার জন্য। তো আমাদের ডেমরা কুকারের তরফ থেকে আজকে একটা ওভেনে আপনার কাস্টমারের জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, কোনটার প্রাইস কত থাকবে? যারা এই রিভিউ থেকে নেবেন তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, যদি আপনি যারা 20 লিটার নেবেন। আচ্ছা, এটা 20 লিটার থাকবে ক্যাপাসিটি, স্যামসাং এর ফুল টাচ সিস্টেম, সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে, সেম ডাবল ডোর সিস্টেম। এটা কোম্পানির প্রাইস থাকবে হচ্ছে গিয়ে 12500 টাকা, 12500 ডিসকাউন্ট দিয়ে 12500 টাকা, কিন্তু আমরা রাখবো অনলি 11500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট। মানে আজকের রিভিউতে ডেমরা কুকারের পক্ষ থেকে থাকবে 1000 টাকা ডিসকাউন্ট, 20 লিটার মাইক্রোওয়েভ ওভেন স্যামসাং কোম্পানির, যেটা মেড হবে মালয়েশিয়া, অরিজিনাল মালয়েশিয়া, ব্ল্যাকের ভিতরে 2 বছর পাবেন ওয়ারেন্টি কার্ড। যদি কোনো সমস্যা কোম্পানি ঠিক করে দিবে, ঠিক না হলে আপনারা নতুন পাবেন, এবং উইদাউট কস্টে ঠিক করতে পারবেন। ওকে, চমৎকার। তারপরে যেটা 12500, আজকে ডিসকাউন্ট দেখবে অনলি 11500 টাকা। জি। আর যেটা 23 লিটার এক্সেস বড়, আসলে যারা একটু বড় চাচ্ছে, বড় প্রয়োজন, আসলে 20 থেকে 11টার সাইজ 19-20 ডিফারেন্স থাকে, যাদের একটু বড় প্রয়োজন তারা বড়টা নেবেন। এটা যদি রেগুলার প্রাইস নেবেন 13800 টাকা রেগুলার প্রাইস। আচ্ছা, রেগুলার স্যামসাং মেড মালয়েশিয়া, আপনার মার্বেল কোটিং যেটা বলা হয়, 23 লিটার রেগুলার প্রাইস, শোরুম প্রাইস 13800 টাকা। তো যথারীতি আমি আজকে ডেমরা কুকারের পক্ষ থেকে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, যেটা থাকবে অনলি 12800 টাকা। ওকে, চমৎকার প্রাইসে পাচ্ছেন। এটা আমাদের অফার প্রাইস, একেবারে সম্পূর্ণ ডিসকাউন্ট দেওয়ার পরে। ঠিক আছে ভাই, অনলাইনে কিভাবে অর্ডার করবে, কোথায় এলে পাওয়া যাবে? অনলাইনে আমি বলি আমাদের এই অ্যাড্রেসটা একটু কাইন্ডলি দেখে রেখে দিবেন। এটা আমাদের ডেমরা কুকার, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় আমাদের শোরুমটা। যারা চাচ্ছেন শোরুম ভিজিট করে এসে নিয়ে যাবেন, আমরা খুশি হব। এসে কফির দাওয়াত হলে এসে কফি খেয়ে যাবেন, সাথে প্রোডাক্টগুলো দেখে যাচাই করে নিয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে কাস্টমার বা প্রবাসী কাস্টমার, তাদের জন্য সিস্টেমটা হচ্ছে আপনার, যারা ঢাকার বাইরে কাস্টমার, তারা আমাদের অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদের বিকাশে অ্যাডভান্স করতে হবে 1000 টাকা। 1000 টাকা অ্যাডভান্স করার পর আমরা প্রোডাক্টটা আপনার সুইটেবল সার্ভিসে, হোক সেটা কুরিয়ার মাধ্যমে বা আপনার হোক হোম ডেলিভারির মাধ্যমে আপনার পাশে পৌঁছে দিব। ওইখানে প্রোডাক্টটা হাতে পেয়ে বাকি টাকাটা পেড করে দিবেন। ঢাকার বাইরে যারা, ঢাকার ভিতরে যারা, এখানে আবার অর্ডারটা কনফার্ম করার জন্য আমরা ক্যাশ অন ডেলিভারি বেসিসে প্রোডাক্টটা দিয়ে দিব। প্রোডাক্টটা বাসায় পাবেন, প্রোডাক্টটা চেক করবেন, দেন টাকাটা পেড করে দিবেন। তবে অবশ্যই ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা প্রযোজ্য থাকবে। আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্তই।